আমি অবশ্য বলতে পারবো আমার নেক্সট প্রজন্মকে যে আমি মেট্রো রেলে কাজ করছি, এই মেট্রো রেল আমার হাতে হয়েছে। আমি এখানে শিশু অবস্থায় ছিলাম, মেট্রো রেলের যে পরিবেশ ছিল, এই রডের রিভারগুলি খাড়া ছিল, উপরে ছাদ ছিল না, মানে একটা মনোরম স্ট্রাকচার দিতে পারছি, এটা আমি বলতে পারবো আমার নেক্সট প্রজন্মকে। আমার নিজের দেখে এত বড় একটা প্রজেক্ট আসলে সত্যি খুব ভালো লাগতেছে। এবার মেট্রো রেল চলবে উত্তরা থেকে মতিঝিল। যাদের ঘামে, শ্রমে ও মেধায় নির্মিত হয়েছে মেট্রো রেল, অন্তরালে থাকা সেই সব নায়কদের গল্প নিয়ে আমাদের আজকের স্টার স্পেশাল। 2022 সালের 28 ডিসেম্বরে এমআরটি 6 লাইনের উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত অংশ চলাচলের মাধ্যমে দেশে প্রথমবারের মতো মেট্রো রেল সেবা চালু হয়। আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত 9টি স্টেশনেই যাত্রী চলাচলের জন্য থামছে মেট্রো রেল। এত বড় একটা মেগা প্রজেক্টের সাথে জড়িত হতে পেরে নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি। এর আগে আমি কাজ করছি সিঙ্গাপুরে। তো সিঙ্গাপুরে কাজ করার ক্ষেত্রে আমরা বাহিরে দেখছি বাহিরে এরকম প্রজেক্ট হয়েছে, আমাদের দেশে যে এরকম হবে কখনো কল্পনাও করি নাই, কিন্তু এখন বাস্তব দেখতেছি। আমি সিঙ্গাপুরে কাজ করছি এবং এখানে জাপানিদের সাথে কাজ করছি। আমার মনে হয় পুরো সেম, ওখানেও যেরকম কাজ করছি এখানেও সেম, যত রুলস রেগুলেশন আছে সব সেম। মাননীয় প্রধানমন্ত্রী একটা যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে এবং সেটা বাস্তবিত যাচ্ছে। মতিঝিলে একটা কর্মব্যস্ত এলাকা, জনবহুল এলাকা, এখান থেকে যে যানজটের যে বর্তমান পরিস্থিতি, এতে অনেক মানুষ কিছু একটা শান্তির আভাস পাবে। তো এটা লোকজনের সেই ফিলিংস অনুভূতি প্রকাশ করতেছে। অনেক সময় আমাদের জিজ্ঞাসা করতেছে কবে উদ্বোধনী হবে, আজকে কি উঠে যাবে। এবার চালু হলো একই লাইনের আগারগাঁও থেকে মতিঝিল অংশ। মেট্রো রেলের আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত 8.1 কিলোমিটার অংশে স্টেশন আছে 7টি। মেট্রো রেল প্রকল্পের পুরো সময় জুড়ে কাজ করেছেন প্রায় 10,000-এরও বেশি শ্রমিক ও প্রকৌশলী। যাত্রী হিসাবে তারা মানে কমফোর্টেবল একটা সার্ভিস পাবে এবং যানজট মুক্ত সার্ভিস পাবে। এই অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছতে পারবে এবং এখানকার যেই সাজসজ্জা যাতে কোনো কিছু আমাদের যাত্রীদের দ্বারা কোনো কিছু নষ্ট যাতে না হয় সেভাবে সচেতন থাকতে হবে। স্টেশনে কিছু নিয়ম নীতি আছে, নিয়ম মেনে চলবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং লাগেজ দিতে পারবে না বা হেভি ওয়েট করতে পারবে না। এখানে এবং চেকারের যে লোকজন আছে তাদের ইনস্ট্রাকশনগুলি আমরা যথোপযুক্ত ফলো করে চলবো আর কি, তাহলে এটা সম্পদটা হেফাজত থাকবে। যেমন বাহির আমরা দেখছি, তো ওইখানে একটা ময়লা দেখা কল্পনা করি না আমরা। কেউ যদি একটা ময়লাও ফালায় তার ফাইনের আওতায় আনা হয় থাকে। এই জন্য হয়তো কেউ একটা ময়লা থাকলে ওটা পকেটের ভিতরে নিয়ে পরে ডাস্টবিন থাকলে ওখানে ফেলাই দেয়। আমরা যদি এই জিনিসটা ফলো করতে পারি তাহলে আমাদের দেশটাও সুন্দর হবে। এটা আমাদের দেশের প্রজেক্ট, এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। করোনা মহামারীর মধ্যেও কাজ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন তাদের অনেকেই। মহামারীতে থমকে গেলেও পুরো উদ্যমে আবারও ঘুরে দাঁড়িয়েছেন তারা। আমার গর্ব বিষয়, আমি এখানে কাজটা করাচ্ছি। অনেক আমাদের বাংলাদেশের প্রজেক্ট, আমাদের বাংলাদেশের এরকম একটা সুন্দর প্রজেক্ট ইচ্ছাছে। তারা ওইভাবে আমাদের ডাস্টবিন থাকবে, ডাস্টবিনের ভিতরে ময়লাটা ফালাবে, তারা এদিক ওদিক ফালাবে না। এক একটি পিলারের পেছনের কারিগরদের মনে রাখতে চাই আমরা। এই আনসাং হিরোদের প্রতি আমাদের স্যালুট।